রিয়েল এস্টেট অ্যান্ড কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ে অটোক্যাডকে তীব্র প্রতিদ্বন্দ্বিতায় ফেলে দিয়েছে টেকলা। অটোক্যাডের টু ডির জায়গায় টেকলার থ্রি ডির দিকে ঝুঁকছেন ইঞ্জিনিয়াররা। দেখুন সেক্টর ওয়াচ। রিয়েল এস্টেট অ্যান্ড কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ে সফটওয়্যার সলিউশন বলতে এতদিন ছিল অটোক্যাডের আধিপত্য, কিন্তু এখন ক্রমশ বাজার পাচ্ছে টেকলা। অটোক্যাড মূলত টু ডাইমেনশনাল বা দ্বিমাত্রিক, কিন্তু টেকলা ত্রিমাত্রিক। শুধু তাই নয়, টেকলা ওপেন সোর্স, অর্থাৎ ভৌগোলিক প্রয়োজন অনুযায়ী এতে প্রয়োজনীয় পরিবর্তন করে নেওয়া যায়। তাই ভারতে টেকলার বাজার বাড়াতে একে ভারতীয় করে তোলা হয়েছে। ধরুন টাটা নিজস্ব তাদের সেকশনস প্রোভাইড করে, বা জিন্দাল তারা নিজস্ব স্টিল ম্যানুফ্যাকচারিং করে। আমরা এই সমস্ত ইন্ডিয়ান ম্যানুফ্যাকচারদের কম্পোনেন্ট ডিটেলসটাকে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে ইনক্লুড করেছি, এটা লোকাল ইন্ডিয়ান কোম্পানিদের জন্য। এই সফটওয়্যারের মাধ্যমে একটি কনস্ট্রাকশন প্রজেক্টের কোনো ইট গাঁথার আগেই গোটা প্রজেক্টের একটি ভার্চুয়াল মডেল গড়ে তোলা যাবে বলে সংস্থার দাবি। ফলে প্রতিটি খুঁটিনাটি একদম নিখুঁত হিসেবে বানিয়ে নিয়ে কাজে নামা যাবে, যা খরচ কমাবে। ইতিমধ্যেই বিশ্বের বহু নামি দামি কনস্ট্রাকশন প্রজেক্ট টেকলা ব্যবহার করেই তৈরি হয়েছে। তালিকায় রয়েছে মুম্বাই এয়ারপোর্টের টার্মিনাল বিল্ডিং, আবুধাবির ক্যাপিটাল গেট টাওয়ার, কিংবা লন্ডনের ওয়েবলি স্টেডিয়াম। যেটা কনসেপ্ট আমরা নিয়ে আসতে চলেছি ইন দ্য কামিং ডেজ, অলমোস্ট ইন Q3 অফ 2015 আমরা যেটা লঞ্চ করছি, এটাকে আমরা নাম দিয়েছি DBO প্ল্যাটফর্ম। এটার মানে হচ্ছে ডিজাইন বিল্ড অ্যান্ড অপারেট। সিভিল এবং কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের টেকলার BIM সফটওয়্যারে স্বচ্ছন্দ করে তুলতে বিভিন্ন প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে গাঁটছড়া বেঁধেছে টেকলা। তালিকায় রয়েছে কলকাতার টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটিও। নিউজ টাইম। কখন বন্ধ করেন মোবাইল ফোন, টাকা পয়সাকে আদৌ কী চোখে দেখেন? বিয়ন্ড বিজনেসে বাণিজ্য দুনিয়ার কুশীলবেরা এমনই সব প্রশ্নের মুখোমুখি হন। এ সপ্তাহে আমাদের ক্যামেরার সামনে বেঙ্গল চেম্বারের সভাপতি ডক্টর অলোক রায়। What are your best three features? Three things I like to about myself and my whatever I have done. See, whatever I have do is that what opportunities I have done. I think the is a team, integrity and transparency. These three things which we have, which has brought us wherever we are. And your worst? My temper. Sometimes I lose temper. My impatience, I am very impatient. And third, sometimes I take a huge risk. When do you turn off your phone? Never switch it off. Because I am in a business where people call you when they are dying. You can't switch off. See, I am not running a business. I am not selling a pen or mobile phone. I am selling lives. I am helping people survive. So I get call, and most of them, it's a difference between life and death. So I never switch it off. Who has been your biggest influence? Many people. It's not a journey, is not starting from my father, then certain people in life who have been my biggest influence, some of my friends, some impacted me positively, some impacted me negatively, they never do that. So a lot of people have impacted. How important is money? Not important at all. It's important for the business, but not for me personally. I may not have my wallet, I may not have 100 rupees in my pocket, trust me. Has your job made your personal life suffer? It does impact. Does impact my personal life sometime. I wish I could spend more time with the family. But see, it is a chicken and egg story. If you spend more time with the family, you won't have business. If you have business, you don't have time. But I like to balance it. I spend a lot of time. Like my wife plays golf with me. So both of us play golf, so I get time to catch up with her. What is your favorite pastime? Golf. Play golf with Karma. When do you want to retire? I will retire the day I hang my boot. I may retire. See, complete retirement I don't think is possible. Not possible.
But there will be stages in retirement. I build a very big hospital here, 500-bed hospital. I don't look into it anymore. So I retired from there. Don't retire from expansion. Are you a foodie? Big time. I love Kashamangsho. Mutton is my favorite curry. Then I chingdi mach I love. I love a lot of vegetarian food I love. What are you reading? I read, I carry my Kindle. I don't carry any more books anymore because I think it's a saved environment. So I carry Kindle. And I read almost one novel a week. অর্থনীতির শক্ত শক্ত শব্দবন্ধের সরল ব্যাখ্যা। চলুন ঘুরে আসি বিজনেস টাইম ক্লাসরুম থেকে। বিজনেস টাইম ক্লাসরুমে আপনাদের স্বাগত। আমি প্রফেসর ডক্টর সুজয় বিশ্বাস। এই সপ্তাহে আপনাদের সাথে আলোচনা করব একটা সহজবোধ্য বহুল শ্রুত টার্ম, হোলসেল প্রাইস ইন্ডেক্স। হোলসেলের প্রাইস ইন্ডেক্সকে ডিফাইন করে চেঞ্জেস ইন প্রাইস লেভেল অফ মার্কেট বাস্কেট অফ হোলসেল গুডস। যখন মার্কেট বাস্কেট বললাম, মার্কেট বাস্কেট অফ হোলসেল গুডস বললাম, তার মানে আমরা কী কী বলতে চাইলাম? মার্কেট বাস্কেটে বলতে চাইলাম আমাদের যে যে ওয়েটেজ যে যে প্রোডাক্টসের বেশি, কী কী ম্যানুফ্যাকচারিং সেক্টরে কেমিক্যালস, মেটালস, ফুডস, প্রাইমারি সেগমেন্টসে ফুড, নন ফুড, মিনারেলস এবং ফুয়েলে অয়েল অ্যান্ড ইলেকট্রিসিটি। এইগুলো কিন্তু গত সপ্তাহে যেটা বলেছিলাম কনজিউমারের মধ্যে ঠিক পড়ে না, এটা হোলসেল কিংবা বাল্কে কিংবা বেশ অনেকটা ভলিউমে কনসিডার করা হয়। তাই জন্য এগুলো হোলসেল মার্কেট বাস্কেট এবং হোলসেল মার্কেট গুডস, যার ওপর হোলসেল প্রাইস ইন্ডেক্স নির্ধারিত হয়। আমরা যখন ইনফ্লেশন নিয়ে কথা বলেছি তখন দেখেছি প্রিভিয়াসলি কনজিউমার প্রাইস ইন্ডেক্সে কিন্তু ইনফ্লেশন মেজার করা হতো না। প্রিভিয়াসলি হোলসেল প্রাইস ইন্ডেক্সকেই কিন্তু ইনফ্লেশন মেজার করা হতো, অ্যান্ড হোলসেল প্রাইস ইন্ডেক্স ওয়াজ মাচ মোর ইম্পর্ট্যান্ট প্রিভিয়াসলি। এখন উইথ দ্য ভলিউম অফ পিপল দ্য কনজিউমার প্রাইস ইন্ডেক্সে কিন্তু এটা মেজার করা হয়। আজকে শেষ করার আগে হোলসেল প্রাইস ইন্ডেক্সে দুটো বিষয় আলোচনা করবো আমরা। একটা হচ্ছে কী করে হোলসেল প্রাইস ইন্ডেক্স মেজার করা হয়, ফর্মুলেশন কী করে করা হয়, আর একটা হচ্ছে হোলসেল প্রাইস ইন্ডেক্স এখন কত, 12-13-13-14 সালে কত। হোলসেল প্রাইস ইন্ডেক্স মেজার করা হয় বাই ল্যাসপিয়ার্স ফর্মুলা। ল্যাসপিয়ার্স ফর্মুলাতে কী ইউজ করা হয়? ওয়েটেড অ্যারিথমেটিক মিন বেসড অন ফিক্সড ভ্যালু ওয়েটস ফর বেস পিরিয়ডস। ওয়েটেড অ্যারিথমেটিক মিন মানে ওয়েটেড অ্যারিথমেটিক মানে এক্স ওয়ান এক্স টু এক্স থ্রি না, এক্স ইন্টু এন, এক্স ওয়ান ইন্টু এন ওয়ান, এক্স টু ইন্টু এন টু মানে ভলিউমটা, এবং ফিক্সড ভ্যালু অ্যাসিটের ওপর ফর বেস পিরিয়ড। আর একটা সহজ সদ্য ফর্মুলা কি, 10-day প্রাইস ইন্ডেক্স, যে 10 দিনে হোলসেল প্রাইস ইন্ডেক্স কীরকম যাচ্ছে তার ওপর বেস করে এই ফর্মুলেশনটা করা হয়। এগেন বেসড অন ভলিউমস, বেসড অন ওয়েটস, এবং এটাতে আমরা অ্যারাইভ করি হোলসেল প্রাইস ইন্ডেক্সে। হোলসেল প্রাইস ইন্ডেক্স 2012-13 এবং 2014-14 কত ছিল জানেন? ছিল 169.7, মানে 169.7 ছিল 2012-13-তে, এবং 13-14-তে ছিল 179.72। তার মানে যদি ইনফ্লেশনের রেসপেক্টে আমরা আগে যেরকম চিন্তা করতাম, যদি চিন্তা করি তাহলে 169.7 থেকে বাদ দিলে কত হয়, তাহলে চেঞ্জ ছিল 10%। কিন্তু তাহলে পার্সেন্টেজ চেঞ্জ অ্যাকচুয়ালি কত ছিল হোলসেল প্রাইস ইন্ডেক্সের? পার্সেন্টেজ চেঞ্জ ছিল অলমোস্ট 5.9%। আশা করি হোলসেল প্রাইস ইন্ডেক্সের আমার এই বিবরণী আজকে আমাদের দর্শকদের বোধগম্য হয়েছে। আগামী দিনে আমরা এরকমই অনেক টেকনিক্যাল জার্গনস, ফাইন্যান্সিয়াল জার্গনস, যেগুলো নিত্য নৈমিত্তিক আমরা খবরের কাগজে কিংবা টেলিভিশনে শুনি কিন্তু হয়তো পুরোটা বুঝতে পারি না, যাতে বুঝতে পারি সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে। এই ছিল এ সপ্তাহের বিজনেস টাইমে আমাদের আয়োজন। বিজনেস টাইম সম্পর্কে আপনার প্রতিক্রিয়া জানান আমাদের ফেসবুক পেজে, facebook.com/newstimebangla। আমাদের ইমেল করতে পারেন, ইমেল অ্যাড্রেস businesstime@brandvalue.in। আবার দেখা হবে আগামী শনিবার বিকেল 5:30। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন নিউজ টাইম।